আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রেফ্রিজারেটর ছোট ভাই মোহাম্মদ সজীব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ নিয়ে। আমাদের যারা ওয়ালটনের ভিতরে কম দামে কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো হয়তো অনেকেই ভাই প্রশ্ন করেন, ভাই আপনার এগুলা কি মাল কোনো ইনটেক কিনা বা কোনো ভেজাল কিনা? তো মাল হলো আপনার সম্পূর্ণ ইনটেক। আপনার দ্বারা যদি কোনো ভালো কোনো টেকনিশিয়ান বা কোনো লোক যদি থাকে সেক্ষেত্রে যাচাই বাছাই করে কিনবেন। তো আমাদের প্রত্যেকবারে কথাটা হচ্ছে এই ক্ষেত্রে যে প্রত্যেকটা মালই কিনবেন, যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। যে হয়তো অনেকেই বলতেছেন ভাই অনলাইনে কিনলে আমরা ধোঁকা খাইতেছি বা এটা সেটা। তবে অনলাইনে হয় আপনার হলো ফটগিরি হয়, সেটা স্বাভাবিক। তা এর জন্য আমাদেরকে হলো বলা, প্রত্যেকটা মাল যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। কারণ মাথার গাম পায়ে ফেলানোর টাকা কেন বিফলও দিবেন। তো তার জন্য আমাদেরকে হলো বলতেছি এগুলো আপনার সারা বাংলাদেশে আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি। তো যারা আমাদের কাছ থেকে পাইকারিও নেবেন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো আমাদের দুটা নাম্বার ইয়ে থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ। আর যারা বিদেশে থাকেন বা প্রবাসের ক্ষেত্রে তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা মালই দেখা দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। তো আমাদের এখানে হলো হোম ডেলিভারি দেওয়া হয় না, তো যে নেবে তারই ক্যারিং খরচ। তো সেক্ষেত্রে তো চলেন ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। যারা ব্যাচেলার বা দুইজন সেক্ষেত্রে আপনার পারফেক্টলি। তো এটা মডেল আপনাদেরকে বলি WFD 1B6 GDL XXL 132 লিটার। আপনার এটা হচ্ছে ডিপটা মোটামুটি একটু বড়, যারা মানে দুইজন বা একজন সেক্ষেত্রে। আর প্রত্যেকটা সাথে আপনার বই থাকবে। আর কোনো প্রবলেম হলে আপনার 1626 এই নাম্বারে ফোন দিলেই সারা বাংলাদেশে আপনার হোম সার্ভিস। তাতে প্রত্যেকটা জিনিস থাকে আপনার আইস ট্রে, চাবি, ডিমের ট্রে। তো এটা আপনার MRP হচ্ছে 26,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 18,600 টাকা। তারপর আরেকটা আপনার অল্টারনেটিভ, এটা আপনার হলো গর্জিয়াস। কী ক্ষেত্রে হয় আপনার হলো সেম মাল কয়েকটা কালার হয়। এটা হলো GDES। তো এটা আপনার ডোরের কালারটা হচ্ছে এই যে দেখতেছেন, এটা হলো আপনার হলো মডেলের দিকে একটু চেঞ্জ। আরেকগুলো দেখবেন আপনার সাইডের শেপ, তো এটা আপনি দিচ্ছেন এখানে শেপ, তার জন্য আপনার এটা হলো GDES। এটা হলো লেটেস্টটা। এটা আপনার মডেলটা বলে WFD 1F3 GDES 176 লিটারের মাল। আপনার স্টেবিলাইজার বা কোনো কিছু কলম লাগে না এখন, প্রত্যেকটার সাথে কোম্পানি করে দিছে। এটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই হচ্ছে আপনার ডিপ আর এই হচ্ছে আপনার নর্মাল। যাদের 50-50 লাগে সেক্ষেত্রে এটা হলো 176 লিটার। তো এটা আপনার MRP হচ্ছে 33,590 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 23,800 টাকা। তো ইনশাল্লাহ আসলে যতটুকু করার করবো। তারপরে দেখা যাচ্ছে আপনার অল্টারনেটিভ, খুব সুন্দর একটা কালার। তো এটার মডেল আপনাদের আমি বলি, এটার মডেল হচ্ছে WFA 2A3 GDL XXL 100% কভার কর্নাচার আর 600 গ্যাস। এটা লিটারটা হচ্ছে আপনার 213 লিটারের। এটা হচ্ছে আপনার 50-50 মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের মানে মোটামুটি একটু লাগবে বড় সাইজের সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার অর্ধেক ডিপ, এটা হলো সম্পূর্ণ ডিপ। আর এটা হচ্ছে আপনার নর্মাল, সম্পূর্ণ দুটো ট্রে, আইস ট্রে, ডিমের খাচ্ছি, সব কিছু অল এভরিথিং। প্রত্যেকটার সাথে আপনার বই আছে এই যে। এটা আপনার ওয়ারেন্টি গ্যারেন্টির বই। কোনো প্রবলেম হলে যে পিছনে নাম্বার আছে সেক্ষেত্রে ফোন দেবেন। সারা বাংলাদেশে আপনার হোম সার্ভিস পাবেন। তো এটা আপনার MRP হচ্ছে 36,290 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 25,400 টাকা। তো ইনশাল্লাহ আসলে যেতে করা করবো। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার অল্টারনেটিভ আর একটা, এটা আপনার 40-60। আপনার 40% ডিপ 60% নর্মাল। তো এটা মডেল আপনার বলি WFA 2B0 GDL XXL 220 লিটারের মাল। তো এটা হচ্ছে আপনার ডিপ আর এটা হচ্ছে আপনার নর্মাল। যাদের মানে মোটামুটি 2-3 সেক্ষেত্রে পারফেক্টলি। তো নর্মালটা বড় এটার। তো এটার আপনার MRP হচ্ছে 35,990 টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 25,800 টাকা। তারপর আরেকটা দেখা যাচ্ছে আপনার অল্টারনেট গর্জিয়াস একটা কালার, দেখেন কালারটা
ডিপটা সুন্দর, এটা হলো আপনার 5 স্টার এনার্জি সেভ। এটার মডেল আমি বলি WFE 2N5। আপনার লিটারটা হচ্ছে 316 লিটার। আপনি কোনো স্টেবিলাইজার বা কোনো কিছু লাগে না, এটা তো ইনভার্টার টেকনোলজি করা। তো এটা হচ্ছে আপনার ডিপ। যাদের বড় লাগবে এটা হলো 316 লিটার। যাদের বড় লাগবে সেক্ষেত্রে আপনার ডিপে করলাম গভীরতা অনেক বড়, ডিপটা অনেক বড়। আর এটা হচ্ছে আপনার নর্মাল। তো আপনার ডিপ, এটা হলো আপনার পকেট সিস্টেম করছে। এটা ডিপ আপনার পকেটে বা আপনার সব কিছু রাখতে পারবেন সেক্ষেত্রে। তো এটা আপনার MRP হচ্ছে 43,990 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,900 টাকা। ইনশাল্লাহ আসলে যেটুকু করার আমরা করবো। তারপরে আপনার আরেকটা দেখেছি অল্টনের, এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে তো এটা মডেল আমি বলি WFE 3A2। আপনি 312 লিটারের মাল, নেট ভলিউম 290 লিটার, আর 600 গ্যাস। যাদের 50-50 সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিপটাও বিশাল বড়। আর এটা হচ্ছে আপনার নর্মাল। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে আর আপনি প্রায় 1.5-2 মণ গোস্ত, আপনি 2 মণ প্লাস রাখতে পারবেন গোস্ত। তো এটা আপনার MRP হচ্ছে 46,490 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন 33,000 টাকা। তো আসলে আমরা যতটা করার করবো। তারপরে আপনার আরেকটা দেখাতেছি ওয়ালটনের আপনার বড় মাল, প্রায় আপনার 20-50 মতন। এটা আপনি করলাম ইনভার্টার টেকনোলজি একটা মাল। আপনি দেখেন উইথ ভোল্টেজ ডিসিং, মানে আপনার কোনো স্টেবিলাইজার লাগবে না, এই জন্য নো নেট স্টেবিলাইজার আপনার এটা লাগবে না। এটা মডেলটাও বলি WFC 3D8 GDL XXL। এটা লিটারটা হচ্ছে 348 লিটারের মাল। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের মানে বড় লাগবে, যাদের বিগ সাইজ লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডিপ, মানে আপনি 2.5-3 মণ মনে করেন যে অনায়াসে রাখতে পারবেন। আর এটা হচ্ছে নর্মাল 50-50, যারা দোকানের ক্ষেত্রে বা বড় সড়ো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এটার আপনার MRP হচ্ছে 49,190 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। পরে আপনার ওয়ালটনের এটা হলো দেখেন কালারটাও খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আপনার হলো 5 স্টার এনার্জি সেভ। এটা মডেল আপনাদেরকে বলি 2E4 GDSS। তো এটার SSR কারণ হচ্ছে আপনার ডোরে কলাম লেটেস, আপনার স্টেবিলাইজার বা কোনো কিছু লাগে না। এই যে দেখেন আপনার GDSS হওয়ার কারণ হলো আপনার সাইড এমনি ধরার জন্য। তো এটা আপনার হলো নিচে ডিপ উপরে নর্মাল 50-50। এটা হচ্ছে আপনার নর্মালের সাইড, আর এটা হচ্ছে আপনার ডিপের সাইড। তো ডিপ আপনি ইউজ করলে আপনি ড্রয়ার খুললেও ইউজ করতে পারবেন। আপনার সেলফ সিস্টেম দিছে, তো মন চাইলে 2টা খুললে লাগবেন, 2টা খুললে আপনি রাখতে পারবেন। তো আপনার হলো খুব সুন্দর মাল, একটা আপডেট একটা মাল। তো এটার আপনার MRP হচ্ছে 43,990 টাকা। তো আমাদের কাছে ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 30,700 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করবো। তারপরে আপনার একটা দেখা গেছে আপনার ওয়ালটনের, সেম এটা হলো 5 স্টার। এটা হলো মডেল আপনাদের আমি বলি আপনার 3A7 GDL XXL 337 লিটারের মাল। আর নেট বলে আপনার 317। কালারটা খুব সুন্দর গোলাপ ফুলের। এটা আপনার হলো 40-60। এটা হলো ডিপ, আর এটা হলো নর্মাল। তো এটার আপনার MRP হচ্ছে 45,490 টাকা। তো ডিসকাউন্ট দেওয়ার সাথে পেয়ে যাবেন মাত্র 33,200 টাকা। পর আপনার ওয়ালটনের ফোস্টের সবচেয়ে বড় মাল এটা। এটা আপনার হলো 380 লিটারের একটা মাল, মানে ফোস্টের সবচেয়ে বড় হয়। তো এটা আপনার মডেলটাও বলি WFC 3F5 GDL XXL আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার। আপনার 380 লিটার। এটা আপনার 40-60, মানে সবচেয়ে বড় হইলো পোস্টের সবচেয়ে বড় হইলো এটাই 380। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল। যাদের বড় লাগে বা দোকানের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো
তো এটার আপনার এমআরপি হচ্ছে 51,490 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। তো আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। তো পরে আপনার আরেকটা গাড়ি আছে ইন্টেলিজিং ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে আপনার নন পোস্টের সম্পূর্ণ একটা সিলভার কালারের। তো এটার মডেল আপনার আমি বলি WNL 5G5। আপনার এলো ইনভার্টারের R600 গ্যাস, আপনার 28 সিফটির, আপনার 575 লিটারের। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল। যাদের মানে নন পোস্টার বড় লাগে সেক্ষেত্রে এটা ডিসকাউন্টটা অনেক বেশি। তো এটা আপনার এমআরপি হচ্ছে মানে 74,490 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 39,500 টাকা। তো আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। তো পরে আপনার দেখাচ্ছি আপনার মার্সেলের ডিপ ফ্রিজ, আপনার 205 লিটারের। এটা মডেলটাও বলি MCF BOE RLX-এর। এটা হলো গ্লাস ছাড়া, আপনার লিটারটা হচ্ছে 205। আপনার কালারটাও খুব সুন্দর একটা কালার, যারা গ্লাস ছাড়া নিতে চাইতেছেন সেই ক্ষেত্রে। এটা ভিতরে আপনার দেখাইতেছি, এটা আপনার ভিতরের সাইড, আপনার চাবি, বই, আপনার লাইট সিস্টেম আছে এই জায়গায়। দাও মানে 205 লিটার, যাদের মানে মোটামুটি লাগে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 35,790 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 24,600 টাকা। যে বলেন যে ভাই আসলে এত কম দামে কেমনে কি দিচ্ছেন, তো আমাদের লাভ কম সেল বেশি, তার জন্য আমাদের এটা। তো আমাদের এখানে 12 মাসে আপনার ডিসকাউন্ট থাকবে। তো আমাদের আসার ঠিকানাটা আপনাদের আমি বলে দিচ্ছি। তো আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন এটা এরিয়াটা পড়ছে আপনার খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প। আমাদের 2টা নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ 2টা নাম্বারই থাকবে। কেউ আসলে আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ। আর হয়তো অনেকে বলেন ভাই আপনাদের ফোন দিয়ে পাই না, তো একটাতে না পেলে আরেকটাতে দেবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।